হ্যালো ফ্রেন্ডস, দিস ইজ লিমন রেজান মাসুদ ফ্রম ব্রাদার্স ফুড সেলিব্রেশন। আপনাদের জন্য আরেকটা নিয়ে আসলাম ধামাকা ভিডিও। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে চিকেন শাহী মোগলাই রাখা আছে, আমার সামনে দুইটা আর মাসুদের সামনে দুইটা। আজকে আমরা এটা খাওয়ার চ্যালেঞ্জ তৈরি করব, কি আগে খেয়ে শেষ করতে পারি। যদি আমার জন্য চারটাও কোনো ব্যাপার না, আপনি হারতে যাচ্ছেন। তুমি লুজার হতে যাচ্ছ, আমি আগাম ভবিষ্যৎ। বাংলাদেশ অনূর্ধ্ব-19 দল যাক, মাঠে খেলে দেবো সিনিয়র আসল টাইগার। ঠিক আছে, না না, ছোটরাই আসল টাইগার। শাস্তির ব্যাপারটা বলেন, যেহেতু আপনি হারতে যাচ্ছেন। আর এটা তো বন্ধুরা জানে, ঠিক আছে, যে হেরে যাবে তার জন্য একটা থাকছে শেষে কঠিন পানিশমেন্ট, কঠিন পানিশমেন্ট, ঠিক আছে, যে নিতে যাচ্ছে, যে হারবে সে এটা নিতে যাচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, তাহলে শুরু করা যাক। না ভাই, আগে সাবস্ক্রাইব করতে তো হবে ওনাদের, না? ও তাই তো। বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটিতে একটা চাপ দিয়ে দেন, আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা উৎসাহ পাই ভবিষ্যতে এর থেকেও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে। সো দেরি না করে শুরু করা যাক। লেটস স্টার্ট। তো মাসুদ, শুরু করা যাক। হ্যাঁ ভাই, আস্তে, যে এখন না, যে 1 2 3 বলবো সে শুরু করবা। তুমি ভাই। একেবারে পাগল হয়ে গেছো ভাই জিতার জন্য তো আমি অলওয়েজ তাড়াহুড়া করব। দেখা যাক কে জেতে। আচ্ছা তাহলে রেডি? হ্যাঁ ভাই। 1 2 3। আসলে শাহী মোগলাই। বন্ধুরা কথা আছে না, নাচতে না জানলে উঠান বাঁকা। খাইতে পারতেছে না, তার জন্য বলতেছি 3টা দেশি অনূর্ধ্ব-19 চল না, আমি বাংলাদেশি। হারমাইন আনেন ভাই, হারমাইন আনেন। হারমান ভাই, গরম লাগতেছে আমার। আহ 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 ব্যাপার না। হেসে দে না, একটু বাকি আছে। রান্না তোমার সাথে আমি
বিশ্বকাপ তো ভাই আমরা আমাদের মতো ছেলেরাই জানে, ছোটরা। তো ছোট ভাইরা জুনিয়ররা হারিয়ে দিল, পানিশমেন্ট তো নিয়ে রাখছে না, তাই না? না কেন, আমি তো এখানে পানিশমেন্ট তো উঠবোই না নাও। আজকে। না পানিশমেন্টের কথা তো প্রথমে বলা হয় নাই। তো মাসুদ, নালে শেষ করে দেওয়া যাক। কি তো বলছিস? বিদায় নাও। হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে ঠিক আছে। তো বিদায়। আল্লাহ হাফেজ। না ভাই আরেকটা কথা, একটু হ্যাঁ। যে আজকে তো ছোট ভাই জিতছে, একটু খাওয়াই আপনার কিছু, খাওয়াই খাওয়া? কি বলেন বন্ধুরা, খাওয়াই। না, খাওয়ায় আমি তো অনেক এক্সপার্ট, ঠিক আছে? হ্যাঁ। যদি আমি হেরে গেছি, ঠিক আছে, তবে আমার খাওয়ার ইন্টারেস্ট অনেক, ঠিক আছে? কি একটু খাওয়া? কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস। হুম। এত শাহী মোগলাই খাওয়ার পরে যদি একটু কোল্ড ড্রিঙ্কস হয়, তাহলে তো হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হবে। ঠিক আছে ঠিক আছে ভাই, তো নিয়ে আসি, বসেন। ওকে। ওই কোল্ড ড্রিঙ্কস খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো। ওই নিয়ে আসছো? এত দেরি হচ্ছে কেন? অরেঞ্জ জুস, অরেঞ্জ জুস। অরেঞ্জ জুস কই? মাসুদ নিয়ে আসা? হ্যাঁ ভাই। উফ। তাহলে তোমার বাসায় রাখো, বাসায় রাখো। উফ। ভাই ভাই ভাই, খাবো? হ্যাঁ ভাই, অরেঞ্জ জুস ভাই আমাদের। কেমন কেমন দেখতে লাগছে মনে হচ্ছে? অরেঞ্জ, অরেঞ্জ খাঁটি অরেঞ্জ, একবার মাত্র চাই পানি আসছি ইয়া থেকে অরেঞ্জ খেতে। এরকম কেন, কেমন লাগছে? এমন কালার লাগছে কেন? খেয়ে দেখেন, সত্যি অরেঞ্জ জুস? খান না, একচুয়ালি তো অনেকটাও খাই ফেলেন। কেমন গ্যাস গ্যাস করছে? না না, অরেঞ্জ খাঁটি অরেঞ্জ, একবার এক চুমুক অনেক। আহ, আজকে ওয়েদারটা অনেক ভালো, তাই না? কি ভাই, অরেঞ্জ অরেঞ্জ একদম খাঁটি অরেঞ্জ। মানুষ খাইতে পারে না। এখন আমি অরেঞ্জ জুসি, উনি বললো যে হলুদের গুঁড়া দিয়ে আমি শরবত বানাই। এই তুমি আমার কি খাওয়ালে মাসুদ? কোল্ড ড্রিঙ্কস এর নাম করে তো এই হলুদের গুঁড়া ভাই এখন যেটা নিয়ম বন্ধুরা, যেটা নিয়ম সেটা তুমি কি হচ্ছে আমাকে এটা পানিশমেন্ট হিসেবে দিয়েছো? অবশ্যই ভিডিওতে আসছেন, ভিডিওর প্রথমে তো কিন্তু শর্ত ছিল না যে কোনো পানিশমেন্ট হবে, দেখে যাবে। সত্য ছিল, কখনোই পানিশমেন্ট শর্ত ছিল না। সত্য ছিল, সত্য ছিল। আমার বন্ধুরা দেখছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন সত্য ছিল বা ছিল কি আর ছিল না, ঠিক আছে? এমন ভাই পুরোটা শেষ করতে হবে, তাদের শেষ করেন ভাই। আমার কি নিয়ে লাগবে, খাওয়াই লাগবে? অবশ্যই অবশ্যই অবশ্যই। তুমি তাহলে এত আদর যত্ন করে, আমি তো তাহলে নাচিয়ে নুচিয়ে তাহলে তুমি এক সাজা নাচিয়ে নুচিয়ে সাজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কম সাজা দিছি ভাই, আমি তো এর থেকে আরো বেশি সাজা দেবো চিন্তা করছিলাম। আচ্ছা খান খান, এক ঢোক। না না, পুরোটাই খেতে হবে। হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক রয়ে গেছে। কোল্ড ড্রিঙ্কস, এটা কোল্ড ড্রিঙ্কস। খাও, তুমি খাও, খেয়ে দেখো, খাও। খান না খান না, আরেকটু খান না। অনেক টেস্ট, অনেক টেস্ট। ও দেখতে কি সুন্দর লাগতেছে বন্ধুরা, দেখুন তো। ও মাই গড, পেটের ভিতরে মোচ উঠতেছে এখন। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো জিনিস, অর্গানিক। আমার ভাইটা অনেক কাছে খাইতে হবে না। তো তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং অবশ্যই এই পানিশমেন্টটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। সো আল্লাহ আল্লাহ হাফেজ। হাফেজ।